ভালোবাসা সবকিছু সমাধান করতে পারে, তবে অভিমান এবং কষ্ট থেকে যে আবেগ জন্ম নেয় সেই দুঃখ দূর করা কঠিন। রাগের মধ্যে যদি অভিমান ঢুকে পড়ে, কষ্ট আর আবেগ সজাগ হয়ে ওঠে, তখন দুঃখ জীবনের অন্ধকার কোণে বাসা বাঁধে। ভালোবাসার প্রতিটি কোনো কষ্টের পরিণত হয় যখন অভিমান আর আবেগ হৃদয়ে আঘাত করে, আর দুঃখ আস্তে আস্তে সেই আঘাত গভীর করে দেয়। আবেগের মাঝে ভালোবাসা আর কষ্ট একসাথে আসে, তবে অভিমান তাদের মাঝে বিরোধ তৈরি করে, আর দুঃখ সবকিছু নিয়ন্ত্রণ করে। ভালোবাসা আর কষ্ট একসাথে চলে। অভিমান কখনো সেগুলিকে গভীর করে তোলে, আর আবেগ সেই কষ্টকে আরো উজ্জ্বল করে দেয়। দুঃখ যখন ভালোবাসাকে ছুঁয়ে যায়, তখন অভিমান কষ্টের মাঝে আবেগের প্রতিধ্বনি সৃষ্টি করে। রাগের কারণে কখনো ভালোবাসা ভুলে যায়, কিন্তু আবেগের মাঝে অভিমান ও কষ্টের চাপ থেকেই যায়, আর দুঃখ মনের গভীরে সেতে থাকে। অভিমান কখনো ভালোবাসাকে হারাতে দেয় না, কিন্তু কষ্ট ও আবেগ আসলে সেই ভালোবাসাকে দুঃখের রূপে উপস্থাপন করে। ভালোবাসা এবং আবেগ একে অপরকে শক্তি দেয়, কিন্তু অভিমান আর কষ্ট সেই শক্তিকে দুর্বল করে দেয়, আর দুঃখ সবকিছু ধ্বংস করে দেয়। ভালোবাসা আবেগের মাঝে লুকিয়ে থাকে, কিন্তু অভিমান যখন চলে আসে, তখন কষ্ট ও দুঃখ সমস্ত আনন্দ কেড়ে নেয়। কষ্টের পাহাড়ে দাঁড়িয়ে আছি আমি। জীবন কখনোই মসৃণ পথ নয়। যারা এই কাটার পথ পাড়ি দেয়, তারাই সত্যিকারের যোদ্ধা। মনে হয় এই পৃথিবীতে আমি শুধু একজন অতিথি। সবাই পাশে আসে, কিন্তু আসলে কেউ পাশে নেই। যতবার ভালোবাসায় ব্যথা পেয়েছি, ততবার বুঝেছি ভালোবাসা শুধু একটি শব্দ, তার মানে সবাই বুঝতে পারে না। রাগ এবং অভিমান মাঝে মাঝে আমাদের নিজের ভিতরে শক্তিকে ভুলে যেতে বাধ্য করে, তবে ভালোবাসা সবকিছু পুনরায় সজীব করে তোলে। রাগ এবং কষ্ট মাঝে মাঝে এমন শক্তিশালী হয় যে সবকিছু অন্ধকার হয়ে যায়, কিন্তু ভালোবাসা সবকিছুকে উজ্জ্বল করে তোলে।